Hey guys, this is me Nur Mohammad Rimon. Today I'm feeling very sad. দেখতে পাচ্ছেন সৃষ্টিকর্তার অপরূপ একটি শিল্পকর্ম, কি সুন্দর দেখতে, তাই না? অথচ আজকের একান্তই আমার খামখেয়ালিপনায় কোয়েলের ঘরে আপনার বিল্লি ঢুকেছিল, মিস্টার ক্যাট ঢুকে বেশ কিছু পাখিকে, কোয়েল পাখিগুলোকে তছনছ করেছে, মানে নির্মমভাবে হত্যাকাণ্ড চালিয়েছে। এই পথ দিয়ে, এই যে সামনের অংশ, এই পথ দিয়ে এই সাইড দিয়ে কিভাবে ঢুকেছিল, হ্যাঁ, ওই জায়গাগুলো রিপেয়ারিং করে দিচ্ছি, নতুনভাবে আরও উঁচু করার চেষ্টা করলাম, উঁচু করে দিলাম, আর একটু পারগুলো বেঁধে দিচ্ছি সুন্দর করে। তো এই লাইনে আমার মোটামুটি ঘর আছে 5টি। সরি রে, আমি আসলে সিকিউরিটি দিতে ব্যর্থ হয়েছি, এই জন্য আমার খুব খারাপ লাগছে, আমার খুব মনটা খারাপ। এদের দেখলে মায়ায় ভরে যায়, সত্যি কথা বলছি। আপনারা কেউ যদি একে কখনো হাতে নেন, একদম চোখ থেকে 1 ফুট সামনে এদেরকে ধরে যদি আপনি দেখেন, আপনার ব্যথিত মন, আপনার যে কোনো ঝামেলায় জড়ানো মন, আপনার যে কোনো কষ্টে থাকা মন সাথে সাথে চাঙ্গা হয়ে যাবে। নিশ্চয়ই আপনারা কিলিং স্পটগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে আসলে টেনে হিসড়ে এদেরকে খেয়েছে। সত্যি খুব বাজে একটা পরিস্থিতি, আমার দেখে খুব খারাপ লাগছে। কোয়েল পাখি আমাদের খাবারের উৎস, বাট আপনারা যদি শান্ত মনে তাদের দিকে একবার ভালোভাবে তাকানোর পরে আপনি কখনো ছুরি চালাতে পারবেন না এর গলায়, আমি ডেফিনেটলি শিওর। আমি মানে অনেকটা শিওর হয়েই বলছি আপনাদেরকে। যাই হোক, এই পাখিটাকে আমি ধরেছি, এটা মোটামুটি আহত, হয়তো তার কাছে পিঠে ছিল, আঘাত করার চেষ্টা করেছিল, সে খুব ভয়ে আছে। আমি জানি না একজন ছিল না 2জন ছিল, তবে এই বিল্লিদের ওয়ার্কিং অ্যাক্টিভিটিস দেখে আমি বুঝতে পেরেছি, পায়ের ছাপ, তারপরে বারবার আসা যাওয়া, তো দেখে বোঝা গেছে যে এই জায়গাগুলোতে নিয়ে বসে বিড়াল খেয়েছে আর কি, ভিতরে হয়তো নিরাপদ মনে করেনি। তবে আমি একটা কথা বলি, এটা কিন্তু বিড়ালের জন্য একদম স্বাভাবিক একটা ব্যাপার, তাকে কখনো আপনি বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারবেন না এ বিষয়ে। তার খাবারের সিস্টেমটাই এরকমই, সে ফাঁক পেয়েছে, সে খেয়েছে। তারপরেও আমার অনেক মায়া হচ্ছে এদের জন্য। তোমার মতো আপনারা যারা কোয়েল পাখি বা এরকম সুন্দরের পূজারী আছেন, তাদের হয়তো এতটাই খারাপ লাগবে, স্বাভাবিক, এটা আমি স্বাভাবিক মনে করছি। এখানে ভাগিনা আসছে, বলছে যে মামা ওই বিড়ালটাকে ফাঁদ পেতে ধরতে পারবো। সে ডেফিনেটলি শিওর সে ফাঁদ পেতে ধরতে পারবে, কিন্তু আমি আসলে ধরতে দিইনি। কী বা করার আছে বিড়ালটাকে? কোয়েল পাখি খেয়ে সে ক্ষুধার নিবারণ করেছে, এখন কোয়েল পাখির জন্য যদি তাকে আবার ওই ফাঁদ পেতে ধরে শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দেই, এটা অমানবিক হয়ে যায়। নর্মালি অহংকার নয়, তারপরেও স্বাভাবিকভাবে বলছি, মানে আমার দ্বারা এরকম কোনো কাজ করা সম্ভব নয়, আমি এরকম কাজ করতে পারবো না, এটা আমার কাছে প্রচুর পাপ মনে হচ্ছে, এবং মানে সত্যি এটা নির্মম, এই কাজটা আসলেই আমাদের সম্ভব নয়। তো সরি। যাসনি বাবা, যাসনি। মেলা সুন্দর, জবাই করে খাওয়া যায়। কোয়েল কোয়েল কুই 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 কুই। মন খারাপ, সঙ্গী সাথী সব মারা পড়ছে। ওরা দেখতে অনেকটা আদুরে, ওদের ছোট যে বেবিগুলো আছে এগুলোকে অনেক সাবধানে রাখতে হবে, আমাকে অনেকটাই সচেতন হতে হবে, একই ভুল বারবার করা যাবে না। আমি ওদের নিরাপদ একটি আবাসন তৈরি করে দিতে চাই, একদম নিরাপদ। আমি আমার জন্য এবং কোয়েলদের জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি। সো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নো মোর টুডে, গুড বাই।